বন্ধুরা, এই লোকটি একটি বিরাট বড় চকলেটের কারখানায় কাজ করে আর সে চকলেট দিয়ে নানান ধরনের জিনিসপত্র বানাতে পারে আর সে ছিল এই কাজে অনেক দক্ষ। হঠাৎ একদিন তার ছোট্ট ছেলে কারখানার ভেতর দৌড়ে আসে আর বলে, বাবা তুমি নাকি চকলেট দিয়ে সবকিছু বানাতে পারো, আজকে আমার জন্য চকলেট দিয়ে একটা হানি বিয়ার বানিয়ে দিতে হবে তোমাকে। আর তুমি যদি আমাকে চকলেট দিয়ে বড় একটা হানি বিয়ার বানিয়ে দিতে পারো তাহলে আমি বুঝবো তুমি চকলেট দিয়ে সবকিছু বানাতে পারো। বন্ধুরা, ছেলের মুখে এই কথা শুনে তো বাবা তাড়াতাড়ি করে ছেলের জন্য চকলেট দিয়ে হানি বিয়ার বানানোর কাজ শুরু করে দেয়। বন্ধুরা, শেষে ভিডিওতে যা হয় তা দেখলে তো তোমরাও চমকে যাবে, কিন্তু তার আগে বন্ধুরা আমি ইদানিং দেখতে পাচ্ছি মেয়েদের নাচানাচির ভিডিওতে সবাই লাইক সাবস্ক্রাইব করে, কিন্তু মায়ের ভিডিওতে কেউ লাইক সাবস্ক্রাইব করে না। মায়ের জন্য আমার ভিডিওটিতে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন আর কমেন্টে সুন্দর করে আই লাভ ইউ মা লিখে যাবেন। এই তো বন্ধুরা দেখো, লোকটি তার ছেলের জন্য কত সুন্দর করে চকলেট দিয়ে বড় একটা হানি বিয়ার বানিয়ে দিল। ছেলে তো দেখে অনেক খুশি হয়ে গেল।